আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনাদেরকে কল করলে আপনাদের মোবাইলের মধ্যে রিংটোন কেন বাজে না সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনার মোবাইলটি যখন আপনারা এরকমভাবে ওপেন করছেন, কেউ কল করছে, তখন কিন্তু আপনার মোবাইলের রিংটোন কিন্তু বাজছে না। আপনাদের কলের কিন্তু এখানে অপশান শো হচ্ছে, কিন্তু রিংটোন বাজে না। এবার এইরকম সমস্যা যদি আপনার সাথে ঘটে তাহলে কীভাবে ঠিক করবেন? তার জন্য আপনাদের সর্বপ্রথমে এরকমভাবে আপনারা ওপর থেকে আপনাদের যে এটা রয়েছে কন্ট্রোল বার, এটা আপনারা এরকমভাবে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে দেখে নেবেন যে আপনাদের এটা সাইলেন্ট মোড আছে কি না। এখান থেকে দেখতে পারবেন সাইলেন্ট যদি এরকম করা থাকে আপনাদের মাইকের অপশানটি, এটাকে অবশ্যই আপনাদের বন্ধ করতে হবে, সাউন্ডে নিয়ে আসতে হবে, তাহলে এটা ঠিক হয়ে যাবে। প্রথম একটি আপনাদের স্টেপ আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার দ্বিতীয় নম্বর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের মোবাইলের সেটিংস থেকে করতে হবে। এবার এটা কীভাবে করবেন? তার জন্য আপনাদের মোবাইলের সেটিংসটিকে ওপেন করতে হবে। মোবাইলের সেটিংসটিকে ওপেন করার পর একটু উপরে দিয়ে তুলবেন। এবার তোলার পর যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে সাউন্ডের অপশান। এই সাউন্ড অপশানে আপনাদের ক্লিক করতে হবে। প্রত্যেকের মোবাইলে রয়েছে, আপনার মোবাইলেও কিন্তু এটা থাকবে। এবার এখানে দেখবেন রিং ভলিউম বলে দেওয়া থাকবে, এটাকে আপনাদের অবশ্যই বাড়িয়ে নিতে হবে, ফুল করে নেবেন। এটা করার পরে যদি না হয় তাহলে কী করবেন? তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের দেখবেন এখানে সিম অন বলে দেওয়া থাকবে বা সিম 2 বলে আপনাদের অপশান থাকবে, রিংটোনের অপশান বা ফোন অন রিংটোন বলে দেওয়া থাকবে। ওই অপশানে আপনারা ক্লিক করে দেবেন, যেহেতু আমি ক্লিক করছি। এবার এখানে ধরুন নন লেখা যদি থাকে তাহলে কিন্তু আপনাদের রিংটোন বাজবে না, বা অনেকজনের কী থাকে নো রিংটোন বলে থাকে। এবার এটা যদি আপনাদের সেট থাকে তাহলে কিন্তু আপনাদের রিংটোনে বাজবে না আপনার মোবাইলের মধ্যে। তার জন্য আপনাদের কী করতে হবে? রিংটোন সেট করতে হবে। তার জন্য আমি এখানে রিংটোন সেট করে নিচ্ছি। ওকে অপশান যখনই ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সেটা কিন্তু রিংটোনে সেট হয়ে যাবে। এবার যখনই আপনাদেরকে কল করবে তখন দেখবেন আপনার মোবাইলের মধ্যে কিন্তু রিংটোন বাজবে। এটাই কিন্তু আপনাদের হয়ে যাবে। এটাই আপনাদের মেন সমস্যা কিন্তু ঘটছিল, যে আপনাদের মোবাইলের মধ্যে আপনাদের রিংটোন বাজে না কল আসলে পারে। এই সমস্যাটি কিন্তু হচ্ছিল আপনাদের এই সিম ওয়ান বা সিম 2 এর মধ্যে যদি এরকম সমস্যা ঘটে রিংটোন সেট করতে গিয়ে, তাহলে আপনারা এটা সেট করে নেবেন। রিংটোন যদি সেট করেন তাহলে কিন্তু আপনাদের এরকম আর কোনো প্রকার সমস্যা কিন্তু ঘটবে না। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি কোথাও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।